হ্যালো এভরিওয়ান, আমি অভিষেক দাস আর তোমরা দেখছো লার্ন উইথ অভিষেক ইউটিউব চ্যানেল। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে আলোচনা করব। ভিডিও থাম্বনেলে তোমরা তো দেখেছোই, আশা করি সেখানে দেখে তোমরা বুঝতে পেরেছো যে কী নিয়ে আমি তোমাদের সাথে আজকে আলোচনা করব। তোমরা অনেকেই আমায় কমেন্ট করছো, বেশ কিছুদিন ধরে আমি লক্ষ্য করছি, দাদা কবে এএলপির ভ্যাকান্সি বেরোবে, অর্থাৎ এএলপি এবং টেকনিশিয়ানের যে ভ্যাকান্সি, যেই ভ্যাকান্সিতে আজ আমি জব করছি, সেই 2018 সালে যে এএলপি এবং টেকনিশিয়ানের ভ্যাকান্সিটা বেরিয়েছিল, সেই রকম ভ্যাকান্সি আগামীতে আবার কবে বেরোবে, এটা নিয়ে তোমাদের অনেকের কোয়ারি রয়েছে এবং অনেকেই আমায় দেখছি রীতিমতো বারবার কমেন্ট করে এই কথাটাই জিজ্ঞেস করছো যে দাদা আমাদের একবার বলো যে এএলপি টেকনিশিয়ানের ভ্যাকান্সি কবে বেরোবে। তো সেইটা নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব এবং তার আগে কিছু কথা বলি। আমার যে ইউটিউব চ্যানেলটা রয়েছে, অর্থাৎ যেটা তোমরা ফলো করো দীর্ঘদিন ধরে, সেই ইউটিউব চ্যানেলটা মেনলি দুটো ক্যাটাগরিতে এখন ভাগ হয়ে গেছে। অর্থাৎ সাবস্ক্রাইবারের কথা যদি আমি বলি বা তোমাদের কথা যদি বলি, আমার ফ্যামিলি মেম্বারদের কথা, সেটা এখন দুটো ভাগে ভাগ হয়ে গেছে। অর্থাৎ দুটো আলাদা আলাদা ফ্যামিলি তৈরি হয়ে গেছে। একটা বলতে পারো আইটিআই ক্যান্ডিডেটদের একটা ফ্যামিলি এবং আরেকটা বলতে পারো জব অ্যাসপিরেন্টদের একটা ফ্যামিলি। অর্থাৎ যারা আইটিআই তো করছে অবশ্যই এবং আইটিআইয়ের পাশাপাশি গভর্নমেন্ট জবের জন্য প্রিপারেশন নেওয়া শুরু করেছে বা চাইছে গভর্নমেন্ট জবের জন্য প্রিপারেশন নিতে। এবং আরেকটা ক্যাটাগরি রয়েছে বা আরেকটা যা ফ্যামিলি রয়েছে, সেই ফ্যামিলিটা শুধুমাত্র আইটিআই নিয়েই রয়েছে। অর্থাৎ তারা আইটিআইটাই করবে এবং আইটিআইটা হয়তো কমপ্লিট করার পর এই জবের লাইনে আসতে পারে বা তাদের আলাদা হয়তো প্ল্যান রয়েছে, তারা শুধু আইটিআইটা নিয়েই রয়েছে। তাই মাঝে মাঝে আমি কমেন্টগুলো দেখতে পারি, দুটো আলাদা আলাদা কমেন্ট আছে, আলাদা আলাদা রকমের কমেন্টের মধ্যে পার্থক্য আমি লক্ষ্য করি। যে কিছু ক্যান্ডিডেট রয়েছে যারা জিজ্ঞেস করে আইটিআইয়ের বিষয়ে, অর্থাৎ তাদের মেন উদ্দেশ্যটা হচ্ছে আইটিআইয়ের বিষয়ে জানা, যে দাদা আইটিআইয়ের এইটা নিয়ে বলো বা কিছু, বা আমাদের তুমি একদম ভুলেই গেছো, আমাদের নিয়ে কিছু আলোচনা করো না, এখন শুধু তুমি গভর্নমেন্ট জব ভ্যাকান্সি বা গভর্নমেন্ট জব নিয়ে আলোচনা করো। তো আমি তোমাদের সবার উদ্দেশ্যে বলছি যে আমার এই চ্যানেলটা তৈরি করার পেছনে মূলত মেন উদ্দেশ্য ছিল গভর্নমেন্ট জব, এবং আমি চাইছিলাম গভর্নমেন্ট জবের জন্যই একটা কোচিং শুরু করতে বা গভর্নমেন্ট জব রিলেটেড যে সমস্ত স্টাডি মেটেরিয়াল রয়েছে সেগুলো এই ভিডিওর মাধ্যমে বা এই চ্যানেলে আপলোড করতে এবং তোমাদের সাথে সেগুলো শেয়ার করতে। তার পাশাপাশি আইটিআইটাকেও আমি কভার করতাম, কারণ আমি যেহেতু আইটিআই ক্যান্ডিডেট এবং আমি নিজেও আইটিআই করেছি, তাই আইটিআইয়ের প্রতি আলাদা একটা ভালোবাসা ছিল। তাই সেই কারণে আমি আইটিআইটাও কভার করতাম এবং আইটিআই মেনলি অ্যাডমিশন রিলেটেড বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করতাম। তাছাড়া আরও বেশ কিছু যে পয়েন্ট রয়েছে আইটিআই অ্যাডমিশনের পর, সেই সমস্ত বিষয়গুলো আমি কখনোই কভার করিনি। এবং তোমরা অনেকে আমায় দেখে কমেন্ট করেছো তাই এইসব বিষয়গুলো নিয়ে আলোচনা করো, যে আইটিআইয়ের সিবিটি প্যাটার্ন কেরম কী হয়েছে বা কিছু, সেগুলো নিয়ে আমি কখনোই আলোচনা করিনি। আমি চেষ্টা করি আইটিআইয়ের অ্যাডমিশন সংক্রান্ত যে সমস্ত বিষয়গুলো রয়েছে সেগুলো কভার করতে এবং তার পাশাপাশি গভর্নমেন্ট জব রিলেটেড যে সমস্ত বিষয় রয়েছে সেগুলো কভার করতে। এবং এখন আমার মেন উদ্দেশ্যটাই হয়েছে যে গভর্নমেন্ট জবের দিকে এগিয়ে যাওয়া বা চ্যানেলটাকে সেই দিকে নিয়ে যাওয়া। তাই আইটিআই সকল যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে আমার চ্যানেলে, তোমরা আমার চ্যানেলটা ফলো করছো আইটিআইয়ের জন্য, এবং আমি তোমাদের বলবো তোমরা গভর্নমেন্ট জবের জন্য কেন পড়ছো না বা আমি জানি না, বা আমি এটাও তোমাদের বলতে পারি না ফোর্স করে তোমরা গভর্নমেন্ট জবের জন্য পড়োই, এটা সম্পূর্ণ তোমাদের নিজস্ব ব্যাপার। তবে আমি তোমাদের এটুকু বলতে পারি যে তোমরা কিন্তু পড়তে পারো গভর্নমেন্ট জবের জন্য, অর্থাৎ আইটিআইয়ের পাশাপাশি তোমরা কিন্তু গভর্নমেন্ট জবের জন্য চাইলে পড়তেই পারো। আমি এমনটা বলছি না যে সবাইকে পড়তে হবেই, কারণ অনেকে দেখছি বলছে দাদা আমি কি পারবো একবারে আইটিআই করতে এবং গভর্নমেন্ট জবের জন্য প্রিপারেশন নিতে। তো আমি বলবো যে না পারার কিন্তু কোনো কারণ নেই, তুমি চেষ্টা করলে অবশ্যই পারতে পারো। এবং হয়তো অনেক ক্যান্ডিডেট কী হয় যে তারা হয়তো একদম পুরো দমে হয়তো প্রিপারেশনটা নিতে পারে না। এটা আমার ক্ষেত্রে হয়েছিল যে আমি পুরো দমে প্রিপারেশনটা নিতে পারিনি। যখন আমি আইটিআই করতাম তখন কিন্তু আমি পুরো দমে কখনোই গভর্নমেন্ট জবের জন্য প্রিপারেশন নিতে পারিনি, কারণ একদিকে আইটিআই করার জন্য আমায় মেসে থাকতে হতো, যেহেতু তাও সেহেতু আমায় রান্নাও করতে হতো এবং রান্না করে আমি যেতাম, সেখানে খাওয়া দাওয়া করে আইটিআইতে যেতাম, ক্লাস করতাম, বাড়িতে আসতাম, তারপরে 4 জন বন্ধুবান্ধব একসাথে থাকতাম, সেখানে একটা আড্ডার ব্যাপার থাকে, সবসময় পড়া হয়ে উঠতো না। তো সেই কারণে আমি তোমাদেরও বলবো তোমরাও হয়তো যদি না পারো পুরোদমে পড়াশোনা করতে গভর্নমেন্ট জবের জন্য, তো সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, তবে টুকটুক করে কিন্তু শুরু করতেই পারো। আইটিআইয়ের পাশাপাশি টুকটুক করে কিন্তু শুরু করাই যায়, একটা অভ্যাস বলতে পারো, যে একটা অভ্যাস এখন থেকেই তৈরি করলে এবং যখন আইটিআই পরীক্ষাটা আইটিআই কোর্সটা তোমাদের কমপ্লিট হলো তখন কিন্তু তোমরা পুরোদমে পড়াশোনাটা শুরু করে দিলে। তাই এখন থেকে যেহেতু আমি গভর্নমেন্ট জবের জন্য প্রিপারেশন বা গভর্নমেন্ট জবের জন্য স্টাডি মেটেরিয়ালস দেওয়া শুরু করবো, তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে ফলো করতে পারো এবং তোমাদের প্রিপারেশনটা এখন থেকে স্টার্ট করতে পারো। কারণ আমি একদম বেসিক থেকে শুরু করব, তাই একদম বেসিক থেকে যারা রয়েছে, একদম বিগিনার ক্যান্ডিডেট যারা চাকরির জীবনে একদম প্রথম বা চাকরির লাইনে একদম প্রথম পড়াশোনার ক্ষেত্রে, তাদের আমি বলবো তোমরা আমার সাথে সাথে শুরু করতে পারো। একদম প্রথম থেকে আমি যেহেতু শুরু করছি, আমি একদম প্রথম থেকে অ্যাডভান্স অবধি যাব, চেষ্টা করবো সেইভাবেই যাওয়ার, তাই তোমরা কিন্তু শুরু করতে পারো।
এবং এলপি টেকনিশিয়ানের ভ্যাকেন্সির কথা যেটা তোমরা বলছো আমায় বারবার জিজ্ঞাসা করছো, আমি প্রথমেই দেখো তোমাদের বলি যে আমি কিন্তু রিক্রুটমেন্ট সেকশনের কোনো এমপ্লয়ি না, আমি সম্পূর্ণ আলাদা ওয়ার্কশপের একজন টেকনিশিয়ান এবং সেখান থেকে দাঁড়িয়ে আগাম কোনো ভ্যাকেন্সি সম্পর্কে ইনফরমেশন আমার কাছে আসাটা কখনোই সম্ভব না, তাই আমি জানিও না আগাম কখন ভ্যাকেন্সি আসবে। কিন্তু আমি এটুকু বলতে পারি যে প্রিভিয়াস যে মানে অ্যানালাইসিস করে প্রিভিয়াস যেই সমস্ত রিক্রুটমেন্টগুলো ছিল অর্থাৎ 2012 সালে, 2012 সালের পর 2014 সাল, 2014 সালের পর 2018 সাল, সেই যে একটা গ্যাপ মানে 2 বছর 4 বছর এবং এইভাবে একটা গ্যাপের পর 2024 সালের আগে কিন্তু একটা বড় সড়ো সম্ভাবনা রয়েছে নতুন একটা ভ্যাকেন্সি আসার এলবি এবং টেকনিশিয়ানের। এবং আমার যে সমস্ত বন্ধুবান্ধব রিলে রয়েছে তারা কিন্তু প্রত্যেকেই একই কথা বলে যে 2024 আগে কিন্তু কোনো না কোনোভাবে ভ্যাকেন্সি আসতেই পারে এবং একটা বড় সম্ভাবনা অবশ্যই দেখা যাচ্ছে কোথাও না কোথাও আসার। এবং এগুলো সবটাই কিন্তু প্রিভিয়াস সমস্ত রেকর্ডের ওপর ভিত্তি করেই বলা। এবং যদি কোনো বন্ধুবান্ধবের কোনো পরিচিত মানুষ থাকে, সোর্স থাকে, জানাশোনা স্যার থাকে যারা তাদের বলছে এইগুলো, তার ভিত্তিতে তারা আমায় বলছে। এবং যাই হোক না কেন একটা বড়সড় সম্ভাবনা আছে বলতে পারো 2024 আগে একটা ভ্যাকেন্সি আসার। এবং একটা ভ্যাকেন্সি আসলেই তারপরে যে তোমরা পড়াশোনা শুরু করেছি চাকরিটা পেয়ে যাবে এমনটা কিন্তু নয়। তোমরা একটা ভ্যাকেন্সি আসার দেখা গেল 6 মাসের মধ্যে এক্সাম কন্ডাক্ট করতে পারবে এবং সেই 6 মাসের মধ্যে তোমরা যে সেই এক্সামের জন্য একদম প্রিপেয়ার হয়ে যাবে এমনটা কিন্তু একদমই না। তাই তোমাদের পড়াশোনাটা শুরু করতে হবে এখন থেকেই। তোমরা পড়াশোনা শুরু করো এবং এলবি এবং টেকনিশিয়ানের জন্য পড়লে যে অন্য পরীক্ষা ক্র্যাক করা যাবে না এমনটা কিন্তু নয়। সিলেবাসগুলো প্রায় গ্রুপ সি এবং গ্রুপ ডি লেভেলে যে সমস্ত পরীক্ষাগুলো হয় সিলেবাসগুলো কিন্তু প্রায় সবই সমান। হয়তো কোথাও ইংলিশটা একটু আলাদা থাকে বা কোথাও হয়তো ম্যাথটা একটু আলাদা থাকে বা কোথাও জিআইটা একটু আলাদা থাকে, এই বেসিক একটু সামান্য ডিফারেন্স থাকে, কিন্তু মেন যে সিলেবাস সেগুলো কিন্তু প্রায় একই ধরনের হয়ে থাকে। তাই প্রিপারেশন যদি তুমি একটা পরীক্ষার জন্য খুব ভালোভাবে নাও তাহলে তুমি বাকি পাশাপাশি অন্যান্য পরীক্ষাও কিন্তু ক্র্যাক করতে পারবে। হয়তো এই ভ্যাকেন্সিটা বেরোলো না, অন্য কোনো ভ্যাকেন্সি বেরোলো, সেই পরীক্ষার ফর্ম ফিল আপ করলে এবং সেই পরীক্ষাটা তুমি ক্র্যাক করে গেলে, তো এমনটা হতেই পারে। তাই প্রিপারেশনটা এখন থেকেই নেওয়া শুরু করো। কেউ টুকটুক করে নাও, কেউ যদি মনে করে যে আমি আইটিআই পাশাপাশি একদম পুরোপুরিভাবে নিতে পারবো না সে অল্প অল্প করে নাও, আর যে মনে করবে যে না আমি একদম সিরিয়াস আমি এখন থেকেই পুরো দমে পড়া শুরু করবো আইটিআইয়ের পাশাপাশি সে পুরো দমে নাও। আমি তোমাদের দুজনের সাথেই আছি। তাই আমি বলবো যে পরবর্তী ভ্যাকেন্সি কবে আসবে এই চিন্তাটা যেমন রাখো মাথায়, তেমনি রাখো যে পরবর্তী ভ্যাকেন্সি আসলে সেখানে কিন্তু একটা সিট আমার লাগবেই এবং একটা সিট আমার যেইভাবে পেতেই হবে। তাই প্রিপারেশনটা কিন্তু সেইভাবেই তোমায় নিতে হবে। এবং আমি সবসময় সিরিয়াস ক্যান্ডিডেটদের পাশে আছি। যে সমস্ত ক্যান্ডিডেটরা একদম সিরিয়াস এই বিষয়ে তাদের পাশে অবশ্যই আমি আছি এবং যেই সমস্ত ক্যান্ডিডেটরা সিরিয়াস না আমি চেষ্টা করবো তোমাদের সিরিয়াস করার, আমার যতটা সম্ভব সাধ্য রয়েছে আমি চেষ্টা করবো তোমাদের সিরিয়াস করার। তবে যেই সমস্ত ক্যান্ডিডেট সিরিয়াস হবে না তাদের কিন্তু সত্যি আমি চাইবো না আমার টিমে রাখতে। আমি একদম পুরোপুরি খোলাখুলিভাবে বলে দিচ্ছি আমি চাই না সেই সমস্ত ক্যান্ডিডেটকে আমার টিমে রাখতে যারা একদম সিরিয়াস নেই বিষয়ে। কারণ আমি যেই সমস্ত ছেলেরা একদম সিরিয়াস না তাদের কিন্তু আমি কখনোই পছন্দ করি না। আমি চাই না যে শুধু লোক দেখানোর জন্য তুমি পড়াশোনাটা করো, যে মা বাবা বলছে বা পাড়া প্রতিবেশী বলছে যে ছেলে কি চাকরির জন্য পড়ছে, ছেলে তো পড়াশোনা প্রায় অনেক দূর হলো এখন কি চাকরির জন্য সে খাটছে, এবং সেই কারণে তুমি চাকরির বই নিয়ে একটা বই বাজার থেকে কিনলে এবং বাড়িতে বাবা মার সামনে দেখানোর জন্য পড়তে বসে পড়লে, এমন ক্যান্ডিডেট কিন্তু কখনোই আমি চাই না। এবং এমন ক্যান্ডিডেটরা সাকসেসফুল হয়ও না কখনো, কারণ তাদের তো মন থেকে ইচ্ছেটা শক্তিটা নেই এবং মন থেকে ইচ্ছে শক্তি যদি না থাকে তাহলে কেউ কোনোদিন ঠেলে তোমায় কোনো কাজ করাতে পারবে না। তাই ইচ্ছে শক্তিটা কিন্তু তোমার মন থেকে আসতে হবে এবং এই বিষয়ে এই চাকরির লাইনে কিন্তু অবশ্যই কিন্তু সেটা দরকার যে তোমার ইচ্ছে শক্তিটা তোমার নিজের মনের হতে হবে এবং তুমি যখনই সেটা নিজে নিতে পারবে যে না আমার একটা চাকরি দরকার এবং আমার একটা চাকরি পেতেই হবে তখনই কিন্তু তুমি চাকরিটা পাবে এবং তার জন্য তুমি সঠিকভাবে কীভাবে খাটতে হয় তুমি কিন্তু সঠিকভাবে খাটবে। তাই আমি তোমাদের সঠিক পথটা দেখাতে পারি, সঠিক রাস্তাটা দেখাতে পারি বা সঠিক মেটেরিয়ালসগুলো তোমাদের জন্য তৈরি করে তোমাদের সেটা শেয়ার করতে পারি বা তোমাদের সেটা দিতে পারি, কিন্তু সেই মেটেরিয়ালসগুলো কীভাবে তুমি পড়বে বা সেই মেটেরিয়ালসগুলো কীভাবে তুমি তোমার মধ্যে নেবে বা তোমার ব্রেনের মধ্যে নেবে সেটা কিন্তু সম্পূর্ণ তোমার নিজের ওপর। তাই ভ্যাকেন্সি যখন আসার হোক তখনই আসবে, সেই চিন্তা এখন থেকে করে লাভ নেই। ভ্যাকেন্সি যখন আসবে তুমি তখন পরীক্ষা দেবে এবং এখন থেকে তুমি এমনভাবে প্রিপারেশন নেবে যেন সেই সময় তুমি পরীক্ষা দিয়ে একটা সিট নিয়ে নিতে পারো। একটা সিট তোমার লাগবেই, এইটাই হচ্ছে তোমার মেন টার্গেট। আর কত কি ভ্যাকেন্সি বেরোলো, কত কি সিট থাকলো তোমার সেসব দেখে কোনো কাজ নেই, তোমার একটা সিট লাগবে, এটাই তোমার মেন উদ্দেশ্য। আশা করি তোমাদের বিষয়টা আমি বোঝাতে পারলাম এবং তোমরা যারা আমি দীর্ঘদিন ধরে কমেন্ট করছিলে যে দাদা এএলবির ভ্যাকেন্সি কবে বেরোবে, তোমাদের কাছেও বিষয়টা ক্লিয়ার হয়েছে যে তোমাদের এখন কী করণীয়। তোমরা পড়া শুরু করো এবং যারা আমার সাবস্ক্রাইবার বা আমার ফ্যামিলি রয়েছে যারা শুধুমাত্র আইটিআই নিয়ে রয়েছে তাদের আমি বলবো যে আইটিআইয়ের পাশাপাশি তোমরা কিন্তু গভর্নমেন্ট জবের জন্য প্রিপারেশন নেওয়াটা শুরু করতেই পারো এখন থেকে। আর যদি মনে হয় যে না তোমরা আইটিআইয়ের মাধ্যমে আইটিআই কমপ্লিট করে কোনো প্রাইভেট জব করবে সেটাও করতে পারো, কিন্তু প্রাইভেট জব এবং গভর্নমেন্ট জব দুটোর মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ, সেটা তোমরা এখন বুঝতে না পারলেও পরে অবশ্যই বুঝতে পারবে। তাই আমি তোমাদের সবসময় বলবো তোমরা গভর্নমেন্ট জবের জন্য প্রিপারেশন নাও এবং তোমাদের প্রত্যেকের জন্য বেস্ট অফ লাক, অনেক অনেক শুভকামনা রইল। তোমরা ভালোভাবে পড়াশোনা করো, সুস্থ থেকো, ভালো থেকো। থ্যাংক ইউ।